আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালোই আছি। তো বন্ধুরা দেখুন, একটি স্যামসাং এলইডি টিভি 32 ইঞ্চি। প্রবলেমটি দেখুন, উল্টা পিকচার উল্টা। দেখুন বন্ধুরা, তো ছোট্ট একটি কাজ আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। হয়তো অনেক বন্ধুদের, ভাইদের বাসায় হয়তো এই প্রবলেম হতে পারে। তো আপনারা যাতে নিজেই জিনিসটা ঠিক করতে পারেন, সেই জন্য মূলত এই ভিডিওটি করা বন্ধুরা। তো দেখুন, এটি একটা চাইনিজ ব্র্যান্ডের এলইডি। তো বন্ধুরা, যদি আপনাদের এই প্রবলেম হয়, এটি আসলে মিরর প্রবলেম। তো আপনারা কি করবেন, এই যে রিমোটে প্রথমে মেনু চাপবেন। মেনু চাপার পরে, মানে বন্ধুরা লেট করলে কিন্তু হবে না। মেনু চাপবেন, মেনু চাপার পর 1147। এই দেখুন বন্ধুরা, লেট হয়েছে আর আসছে না। এই দেখুন মেনু, এই যে 1147। এই দেখুন, যখন 2 সেকেন্ডের মধ্যে কাজ করবেন, তখন এটি মূলত কাজ করবে বন্ধুরা। তো আপনারা যাবেন মিরর প্রবলেম, যেহেতু এটি হচ্ছে আপনার অ্যাডজাস্ট মোড, এডিসি, পিকচার, সাউন্ড, এই সব কিছুই আছে। এই যে এটা কিন্তু বার্নিং মোড, এই জায়গায় গেলে আপনার একবার লাল হবে, একবার নীল হবে, একবার সবুজ হবে, পিকচার কিন্তু থাকবে না বন্ধুরা। তো এইটি মনের ভুলেও অন করবেন না। আপনারা করবেন এই যে প্যানেল সেটিং, এই যে প্যানেল সেটিং ওকে করবেন বন্ধুরা। এই দেখুন প্যানেল সেটিংয়ে যাওয়ার পরে ওকে করবেন। এই যে ওকে করতেছি, করার পর এই দেখুন লাস্টে এসে আপনার এই দেখুন মিরর, এই মিররটা দেখুন অফ আছে। এটি মূলত যখনই অন করে দিবেন, তখনই এর প্রবলেম সলভ হয়ে যাবে বন্ধুরা। এই দেখুন মিরর অফ, এই যে অন করে দিলাম, এই দেখুন ক্লিয়ার বন্ধুরা, আর কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। আসলে এটি যারা জানে তারা তো কোনো প্রবলেমই নেই, আর যারা না জানে তাদের জন্য ফুল হেল্পফুল এই ভিডিওটি। যারা বাসা বাড়িতে তাদের টিভি নষ্ট হয়, এই প্রবলেম হয়, তার মূলত এই কাজটি খুব ইজি হবে। তো আমি এর কোডগুলো সব দিয়ে দিব স্ক্রিনে, আপনারা দেখে কাজ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন বন্ধুরা। তো বন্ধুরা, খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।